তুমি কখনো ভাবছো যে আমাদের হিচকি কেন আসে? মানে আমাদের তো ছোট থেকে এটাই বলা হয়েছে যে কি আমাদের মনে করলে হিচকি আসে, কিন্তু আসল কাহিনী কি আমি বলছি। তো দেখো, আমাদের লাংসের নিচে এবং পেটের উপরে একটি ডায়াফ্রাম নামের অংশ আছে। যখন আমরা নিঃশ্বাস নেই এটি উপরে নিচে হয় যাতে লাংসগুলো জায়গা পায় তার ভিতরে বাতাস ভরার জন্য। কিন্তু আমরা যখন তাড়াতাড়ি খাবারগুলো ভিতরে ভরি বা এতটাই ঢুকে ফেলি যে পেটের জায়গায় থাকে না, তখন আমাদের পেট ফুলে যায় এবং এর ফুলের কারণে ডায়াফ্রামও জায়গা পায় না উপরে নিচে হওয়ার। এতে লাংস ও ভালোভাবে কাজ করে না। এর জন্য গলা থেকে একটি মাসাল নিঃশ্বাস নেয় আর ছাড়ে, এর অবস্থা খারাপ হয়ে যায়। এই কারণে আমাদের হেঁচকি আসে।